হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই ভিডিওতে আপনাদের জানাবো টোডেক্স কফ সিরাপটি নিয়ে। টোডেক্স কফ সিরাপটি আমাদের কোন কোন কাশির ক্ষেত্রে সবচেয়ে বেশি বেটার কাজ করে এবং কোন ধরনের কাশি হলে আমরা এই কফ সিরাপটি ব্যবহার করতে পারবো, এর সঠিক ডোজ কী মাত্রায় খেতে হবে, কতদিন খেলে আমরা এই কফ সিরাপটি থেকে ভালো রেজাল্ট পাবো এবং কারা কারা এই কফ সিরাপটি খেতে পারবে না, এবং ভিডিও শেষে জানাবো যে এই কফ সিরাপটি খাওয়ার পরে কী সাইড ইফেক্ট দেখা দিতে পারে। তো বন্ধুরা, জুড়ে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আর আমাদের এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন এরকম নতুন নতুন হেলথ টিপস ও বিভিন্ন প্রকার ওষুধের রিভিউ পেতে একদমই মিস না করেন। তো বন্ধুরা, শুরু করি ভিডিওটির নেক্সট টপিক নিয়ে। বন্ধুরা, এই টোডেক্স কফ সিরাপটি আমাদের কাশি যদি অনেক দিনের হয় এবং শুকনো কাশ হয়, গলা খুসখুস করে, রাত্রে ঘুমোতে গেলে ঘুমের অসুবিধা হয় এবং বহুদিনের কাশ সারতে না চাইলে আমরা এই কফ সিরাপটি যদি ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করি তো বেটার কাজ করবে ড্রাই কফের ক্ষেত্রে। বন্ধুরা, হ্যাঁ, এই কফ সিরাপটি ড্রাই কফের ক্ষেত্রে খুব বেটার কাজ করে। অথবা আপনার যদি সর্দি কাশি লেগে থাকে, শুকনো কাশ হয় এবং সারতে না চাইলে এই কফ সিরাপটি যদি আপনি ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করেন তো ভালো রেজাল্ট পাবেন। এই টোডেক্স কফ সিরাপটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেগুলি হলো ডেক্সোমেথাফেন, হাইড্রোব্রোমাইড, ফেনাইলফ্রেন, হাইড্রোক্লোরাইড, ক্লোরফেনামিন, ম্যালেট। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কোন কম্পোজিশন কত পরিমাণে রয়েছে। বন্ধুরা, ডেক্সোমেথাফেন রয়েছে 10 mg এবং ফেনাইলফ্রেন হাইড্রোক্লোরাইড রয়েছে 5 mg, ক্লোরফেনামাইন রয়েছে 2 mg। বন্ধুরা, এই কফ সিরাপটি অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। আর এই কফ সিরাপটি যে কোম্পানি তৈরি করেছে সেটা হলো টরকিও কোম্পানি। বন্ধুরা, এই টরকিও কোম্পানির টোডেক্স কফ সিরাপটি আপনারা যে কোনো ওষুধের দোকানে ইজিলি পেয়ে যাবেন। আর বর্তমান যে এমআরপি সেটা হলো 96 টাকা। এই টোডেক্স কফ সিরাপটি অ্যাডাল্টদের জন্য, তবে এই কফ সিরাপটি 10 বছর বয়স পর্যন্ত পুরুষ মহিলা সবাই ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এই টোডেক্স কফ সিরাপটি 2 কুচি করে দিনে 3 বার অথবা 10 ml করে দিনে 3 বার খেতে পারেন। এভাবে 1 থেকে 2টি ফাইল খাওয়ার ফলে আপনার যদি শুকনো কাশ, রাত্রে প্রচণ্ড কাশি হয় বা গলা খুসখুস করে এবং সর্দি কাশি লাগার ফলে যে কাশি হয় বা এই কফ সিরাপটি বেটার কাজ পাবেন। বন্ধুরা, এই কফ সিরাপটি যাদের পেটে বাচ্চা আছে বা গর্ভবতী মহিলা বা যারা অনেকদিন ধরে অ্যালকোহল পান করছেন, তো তারা কিন্তু এই কফ সিরাপটি একদমই ব্যবহার করবেন না। এবং মানসিক সন্তুলনহীন যে সমস্ত রোগী তারা কিন্তু এই কফ সিরাপটি ব্যবহার করবেন না। বন্ধুরা, এই টোডেক্স কফ সিরাপটি খাওয়ার ফলে মেজর কোনো সাইড ইফেক্ট হয় না। এই কফ সিরাপটি খাওয়ার ফলে কিছু সাইড ইফেক্ট দেখা দিতে পারে, যেমন রাত্রে বেশি ঘুম হওয়া অথবা অ্যালার্জির সমস্যা হওয়া, নোসিয়া, বমিটিং বা পেটের কোনো ট্রাবল দেখা দিলে এই কফ সিরাপটি খাওয়া বন্ধ করবেন। তো বন্ধুরা, এই ছিল টোডেক্স কফ সিরাপটি নিয়ে আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের এই চ্যানেলে সদস্যপদে জুড়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।